আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রায়হান অ্যান্ড ওয়েলকাম টু মাই ব্লগ। নীল আকাশের সাথে সাদা রং মিশে গিয়ে পরিবেশকে আরও সুন্দর করে তোলে এই পাখি। হ্যাঁ, গাউচিলের কথা বলছিলাম। অপরূপ দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া কোনো জো খুঁজে পাবেন না আপনি। আপনার চোখের দৃষ্টি অন্যদিকে ফেরানোর সুযোগ দিবে না তারা। এই যেন ভিন্ন রকম এক ভালো লাগা অনুভব করবেন আপনি। এরা আপনার জাহাজ বা নৌকা ধরে টিকে এপাশ ওপাশ করে আপনাকে সঙ্গ দিবে। উড়তে উড়তে ক্লান্ত হলে এরা পানিতেই বসে পড়ে। এদের বিশ্রাম খুব সামান্য সময়, আবার উড়ে এসে আপনাকে বিনোদন দিবে। আপনার হাতে থাকা চিপস বিস্কুট ওরা ওদের মনে করে খেতে আসবে আর নিয়েই দিবে ছুট। এই যেন স্রষ্টার অপার সৌন্দর্যের লীলা। দুবাইয়ের আবরা মার্কেটে ঘুরতে যাবেন আর এমন অভ্যর্থনা হবে না, এটা কি ভাবা যায়? সেই অভ্যর্থনার শোলখোলা পূর্ণ করেছে এই গাউচিল বা গাল পাখি। গৃহপালিত পাখি পায়রা থেকে আকারে ছোট হয় এই গাল পাখি বা গাউচিল। এদের ডাক খুব কর্কশ বলা চলে। শীতে সচরাচর এরা নীরব থাকে, কিন্তু মাঝে মাঝে উচ্চকণ্ঠে ডাকে। ছেলে ও মেয়ে পাখির চেহারায় ভিন্নতা না থাকায় সহজে পৃথক করা খুবই কঠিন। এরা অনায়াসে আকাশে দীর্ঘক্ষণ উঠতে পারে। হাওয়া থাকলে খুব কমই ডানা সঞ্চালন করে। দু চারবার ডানা নেড়ে এরা স্বচ্ছন্দে আকাশে ঘুরে বেড়াতে খুবই পছন্দ করে। উড়তে উড়তে ঠিক যেন আকাশে ধরে ফেলা যায়, এর দূর থেকে বোঝা যায় যেন আকাশের সাথে মিতালি খেলছে এরা। পর্যটক দেখলেই এরা জাহাজ কিংবা নৌকার সাথে পাল্লা দিয়ে উড়ে বেড়ায়, আর পর্যটকদের দেয়া চিপস বিস্কুট ইত্যাদি নেয়ার জন্য প্রতিযোগিতায় নামে। তবে খুব চালাক এরা, এমনভাবে আপনার হাত থেকে খাদ্য নিয়ে নিবে আপনি এদের ধরার কোনো সুযোগই পাবেন না। এই জন্যই আপনাকে নিয়ে এতই আয়োজন এদের। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।